নমস্কার, বিএইচ ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। সর্দি কাশিতে সবাই যে ভুলটা করে আপনি করবেন না। অনেকে হালকা সর্দি কাশি হলেই অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলেন, অথচ দরকার নেই। বায়োকেমিক কালিমিওর 6X সর্দি কমাতে দারুণ কাজ করে। আর সর্দির সাথে যদি জ্বর থাকে তবে ফেরম ফস 6X খেলেই আরাম পাবেন। এগুলো একদম ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট নেই। দিনে 4 ট্যাবলেট খেলেই কাজ করবে। অ্যান্টিবায়োটিকের উপর নির্ভর করবেন না, ন্যাচারাল সমাধানই বেছে নিন।